বাবা সোনা কোথায় তোমার? বাবা সোনাকে ডাকো তো। বলো সোনা বাবা, সোনা বাবা আমাকে গোসল করে দাও। বলো আমি গোসল করবো। এই দেখো পানি দিয়েছি, বাবা গোসল করো। এই দেখো পানি, আসো কাম কাম কাম, বাবা কাম গোসল করো। এই দেখো পানি দিয়েছি, এই যে কল, এই কল থেকে তোমাকে পানি দিচ্ছি। দেখো আসো বাচ্চা, সোনা মেয়ে, সোনা যান করো তাড়াতাড়ি, আমি রান্না করবো। বাবা, তোমার বাবা সোনা এসে পড়বে, তখন ভাত না পেলে বকা দিবে তোমাকে আর আমাকে। ভূতু ভূতু বলিস না, যা গোসল করে আয়, যা পাখি। ঠান্ডা লাগছে, করবা না? চলে গেলাম কিন্তু। বাবু, বাবু ভিতরে দিব বাটি, এই যে ভিতরে তোমার খাঁচা ভাঙেছে বুঝতো বাবা। এ নাও, দেখো পানি, এই আসে, দেখো পানি, গোসল করে আসো, এসো, যাও যাও বাবা যাও, পানি দিয়েছি, যাও সোনা। বাবাটা করবি না, গোসল করবি না? খালি ভুতু ভুতু বলছে, গোসল করে আসো, যাও বেবি, কলিজা সোনা, কলিজা সোনা, ময়না পাখি, ময়না পাখি। উফ বাবা, হচ্ছে না, রেখে দিলাম। বাবা সোনা বাসায় নাই, বাবা সোনা প্রতিদিন গোসল করায়। বাবা সোনার কাছে ছাড়া গোসল করবে না আমার কাছে। তো বাবা সোনা যখন না থাকে তখন তো আমিই করাই তোকে গোসল। যা, যাও গোসল করে আসো, যাও। বাবাটা শোনা বাবা এরকম করে দেখে না, যাও গোসল করে আসো। তুমি লক্ষ্মী মেয়ে, তুই শোনা মেয়ে। গেটের শব্দ শুনেছে, যার বাবা আসছে নাকি। ও নিচতলায় যদি গেটের শব্দ শোনে তাহলে হচ্ছে তাড়াতাড়ি করে নিচে নেমে খোঁজে বাবাকে, বাবা আসছে নাকি। বাবাটা আসেনি, বাবা আসেনি, যাও গোসল করে আসো। কলেজা করবা না গোসল? আল্লাহ হাফেজ দিলাম, আমি তোমার কাছ থেকে চলে যাচ্ছি। বাবা যাও যাও যাও, শোনা বাবা।